যেরকম আমাদের এখানে পাখিদের মিক্স সিডস আছে। আচ্ছা, বিভিন্ন mixed রকম, seeds। হ্যাঁ, এটা সব পাখিদেরকে, এটা যেরকম পাখিদের ভিটামিন দরকার পড়ে, বিভিন্ন রকম মিক্স করা এইগুলো। আচ্ছা, তাহলে পাখিরা খেলে একটু বুস্ট আপ হবে, যাতে হ্যাঁ, যেসব হ্যাঁ, পাখির হ্যাঁ। শরীর খারাপ তাদের জন্য পাবেন ভিটামিন। এটা হচ্ছে ফ্ল্যাক্সিড, তারপর হচ্ছে এটা হচ্ছে রাগি। হ্যালো দর্শক বন্ধুরা, ফিউশন হাটে কিন্তু আপনাদেরকে আর একবার স্বাগত জানাচ্ছি। আমি দেবরিনা। আজকে কিন্তু নিয়ে এসেছি ভীষণ এক্সাইটিং একটা টপিক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকে কিন্তু আপনারা সকলে দেখতে পারবেন হরেক পাখি, কুকুর, বিড়াল, তার খাওয়ার দাওয়ার এবং সরঞ্জাম চেটলার কুবের ট্রেডার্সে। এবং আমাদের সাথে রয়েছে মিস্টার সুভাষ সাউ। তো তার সাথে ডিটেলসে কথা বলে নেব। নমস্কার। নমস্কার দাদা, ফিউশন হাটে কিন্তু আপনাদেরকে স্বাগত। আপনাকেও স্বাগতম জানাই। তো দাদা, ফিউশন হাটে দর্শকদেরকে আজকে কি কি আপনি কালেকশনস দেখাচ্ছেন? আমাদের এখানে অ্যাকচুয়ালি আমাদের পাখি রিলেটেড সব সরঞ্জামগুলো সব পাওয়া যায়। আচ্ছা। খাবার, বিভিন্ন রকমের পাখি খাবার, কাগনি দানা, জোয়ার, বাজরা, বিভিন্ন রকমের সিডস আছে যেটা পাখি খায়। তারপর ওদের এসেসরিজগুলো হয়, সেগুলো আচ্ছা। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনি বিভিন্ন রকমের পাখি খাঁচা এইসব আপনাকে দেখাতে পারবো। তারপর হচ্ছে ওদের কিছু সাপ্লিমেন্ট হয় যেটা ওদের খেলে একটু Boost up, boost up। বুস্টার টাইপ, তো এগুলো আপনাকে দেখাতে পারবো আপনাকে। তো দর্শক বন্ধুরা, ফিউশন হাটের ভিডিওতে আপনারা কিন্তু আগের দিন দেখে নিয়েছিলেন হরেক পাখির মেলা, এবং সেখান থেকে কিন্তু আমরা একটা তথ্য পাই। তো পাখি কুকুর পুষলে কিন্তু শুধু হবে না, তাদের কিন্তু যত্ন সমান তালে নিতে হবে। তো তার জন্য তো তাদের খাদ্য খুবই প্রয়োজন, খাদ্য ছাড়া তাদের তো জীবন অসম্পূর্ণ। তো তার জন্য কিন্তু কুবের ট্রেডার্সের পক্ষ থেকে রয়েছে অনেক অনেক আইটেমস। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন রকমের খাবার। তো সুভাষ দা, কি কি আজকে দেখছি আমরা? আচ্ছা, আমাদের এখানে শুধু পাখি খাওয়ার নয়, পাখি খাওয়ার প্লাস তাদের দোলনা, খেলার জন্য ওদের কিছু খেলনা হবে। তারপর একটা সব থেকে ইম্পর্টেন্ট আমার হাতে যেটা দেখছেন, এটা হচ্ছে বার্ডস ফিডার। এই ফিডার যেটা পাখিদেরকে আপনি ঘরে দরজা গেটের পাশে বা বারান্দাতে আপনি যদি ঝুলিয়ে দেন, এর মধ্যে দানা দিয়ে, আপনাদের দেশি পাখি এখানে বসে এইগুলো খেতে পারবে। বাহ, ভীষণ সুন্দর। তারপর কিছু আর কি কি দেখে নিচ্ছে? ও, এগুলো কালার অপশনসও রয়েছে। এইগুলো আচ্ছা আছে। আচ্ছা। তার মধ্যে একটার মধ্যে আপনি দানা দিতে পারবেন, একটার মধ্যে আপনি জল দিতে পারবেন, যেটা এটা আপনি ঝুলিয়ে দিলেন, যেটাতে এরা খুব সুন্দরভাবে একটার মধ্যে দানা খেলো, একটার মধ্যে জল খেয়ে নিল। বাহ, ভীষণ খেয়ে সুন্দর। কি সুন্দরভাবে ঝুলানো থাকবে, সব পাখিগুলো এখানে বসে থাকবে। আচ্ছা। তারপর কিছু কিছু মানে ধরুন কিছু পাখি এরা অনেক ভ্যারাইটি আছে। ওটা যেমন আমরা লার্জ সাইজ দেখে নিচ্ছি, এগুলো মিডিয়াম সাইজ। মিডিয়াম সাইজে হলো। আচ্ছা। আর তারপর কিছু ন্যানো সাইজও আছে, যেটা এইগুলো। আচ্ছা, হ্যাঁ। এটা ন্যানো সাইজ হলো। আচ্ছা। এটা হচ্ছে আমাদের পাখিদের থাকার জন্য। এইটা বা এটা খুব মিষ্টি। বালকনিতে আপনি ঝুলিয়ে দিতে পারেন। এটা এই হচ্ছে আপনাদের যেরকম পাখিদেরকে আপনি ঘরে গ্যালারিতে গার্ডেনে এটা ঝুলিয়ে দিলেন, আর এখান দিয়ে পাখি মুখ বার করবে, তাই তো? ঠিক কথা। একদম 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 ঠিক বললেন। আর কি কি রয়েছে দর্শকদের জন্য? তারপরে এই হচ্ছে পাখির এটা হচ্ছে মই, যেটা আপনি এরকম ভাবে যদি ঘরে পাখি পুষেন, সেখানে এটা
ওই খাঁচার মধ্যে এটা লাগিয়ে দিলেন, পাখি এখানে উঠে উঠে বাহ, ভীষণ সুন্দর। তারপর কিছু হচ্ছে দোলনা, যেরকম এইটা হলো এক ধরনের, এইটা হলো। এগুলোর কিরকম ডিমান্ড রয়েছে দাদা? এটা আমাদের মার্কেটে খুব সবাই খুব ভালো চাহিদা, সবাই পছন্দ করে। বিভিন্ন রকমের আপনি পাবেন, অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি হ্যাঁ, বিভিন্ন রকমের কালার দেখতে পাচ্ছি দাদা। হ্যাঁ। কালার অপশনসও তাহলে এগুলো অনেক রয়েছে? অনেক, আপনি যেরকম চাইবেন সেরকম পাবেন। মানে আমার কাছে অত ভ্যারাইটি আছে কি আপনি দেখাতে নিশ্চয়ই একটা ভিডিওতে তো সম্ভব নয়। তো মোটামুটি আমার কাছে যা আছে আপনাকে মোটামুটি আপনাকে দেখালাম। নেক্সট কি দেখাচ্ছি তারপর দাদা? হলো আমাদের পাখি খাওয়ার। তো দর্শক বন্ধুরা দেখে নিলাম পাখির খাঁচা, বার্ড ফিডার, ছোট্ট দোলনা এবং গ্যালারিতে রাখবার জন্য পাখির জায়গা, কারণ এখন তো প্রচুর জায়গায় গাছ কেটে দেওয়া হচ্ছে, তো পাখিরা থাকবে কোথায়? তার জন্য কিন্তু কুবের ট্রেডার্স নিয়ে এসেছে ছোট্ট ছোট্ট পাখির খাঁচা। তো দাদা শুধু পাখির খাঁচা দেখলাম, অ্যাক্সেসরিজ দেখলাম, কিন্তু পাখির যে মেন যেটা পাখির খাদ্য, সেইটার কি কি রয়েছে? আমাদের এই যে যেরকম কাগনি দানা হবে, অনেক ভ্যারাইটি, আপনার বিভিন্ন রকম ভ্যারাইটি কাগনি দানা পাবেন। ধরুন এগুলো কাংড়ি দানা, কাগনি দানা বলে এইগুলো। তারপর সানফ্লাওয়ার আছে। আচ্ছা, এগুলো কোন কোন পাখিরা খায়? এখানে দেখেন আমাদের বদ্রি পাখি, চিকেন লাভবার্ড, বদ্রি, তারপর হচ্ছে ককটেল, তারপর কুনুর, শানকুনুর, আপনার গ্রে প্যারট, ম্যাকাউ, সবার আমার কাছে খাবার পাবেন। বাহ, ভীষণ সুন্দর। তাহলে সমস্ত পাখির খাবার কিন্তু একটা ছাদের তলায়। আমাদের ইন্ডিয়ান বার্ডস যারা, সেটা তো পুষা যায় না, তারা ছাদে, আপনার অনেকজন আছে যারা ছাদে দানাটাকে দেয়, সে পুরো আমাদের কাছে ভ্যারাইটি দানা পাওয়া যাবে, যেটা ছাদে দিলে তারা পাখিগুলো পায়রা হয়। তারপর বিভিন্ন রকম আমাদের ইন্ডিয়ান বার্ডস যারা ছাদে এসে দানা খেতে পারে, তার পুরো দানা আমার কাছে পাওয়া যাবে। আমাদের দোকানে যতক্ষণ আপনারা ভিজিট করতে পারবেন না ততক্ষণ আমরা আপনাকে বুঝাতে পারবো না। আমার কাছে অত ভ্যারাইটিস পাখিদের খাবার আছে যেটাকে একবারে আপনাকে দেখাতে পারবো না। নিশ্চয়ই আপনারা একবার ভিজিট করেন, যেটা ভিজিট করলে আপনাকে আমি দেখাতে পারবো। আচ্ছা দাদা, অনেকে তো আসতে পারে না, অনেক দূরে থাকে, তারা কি, তাদের জন্য কি কুবের ট্রেডার্স কি কোনো ফ্যাসিলিটিস রেখেছে? হ্যাঁ আছে আমাদের। দেখুন যেরকম আমাদের সিটসগুলো আমরা মোটামুটি এখানে লোকাল এরিয়া, আপনার 4 থেকে 5 কিলোমিটার ভিতরে আমাদের ডেলিভারি ব্যবস্থা আছে। আচ্ছা, সেক্ষেত্রে কি মিনিমাম কোনো অ্যামাউন্ট রয়েছে যে এত টাকার মধ্যে পারচেজ করতে হবে তবেই? না, এইটা না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যত বলবেন ততই দেওয়া, একটা মিনিমাম ডেলিভারি চার্জ থাকে। তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখে নিলেন, কোনো মিনিমাম সেরকম ভ্যালু নেই যেটা 200 টাকা, 500 টাকা, 1000 টাকা কিনতেই হবে তবে আপনারা ঘরে বসে জিনিস পাবেন, এটা কিন্তু একদমই নয়। ঘরে বসে আপনারা অর্ডার করুন কুবের ট্রেডার্সের, নিচের নিশ্চয়ই স্ক্রিনে নাম্বার যাচ্ছে, আপনারা দেখে অবশ্যই অর্ডার করুন। জাস্ট নর্মালি একটা শিপিং চার্জ দিতে হবে, তাহলে কিন্তু ঘরে বসেই আপনারা পেয়ে যাবেন বিবিধ রকমের পাখির খাবার এবং অ্যাক্সেসরিজ। দাদা আর কি কি দেখছি? যেরকম আমাদের এখানে পাখিদের মিক্স সিডস আছে। আচ্ছা, বিভিন্ন রকম, হ্যাঁ, এটা সব পাখিদেরকে, এটা যেরকম পাখিদের ভিটামিন দরকার পড়ে, বিভিন্ন রকম মিক্স করা এইগুলো। আচ্ছা, তাহলে পাখিরা খেলে একটু বুস্ট আপ হবে, যাতে যেসব পাখির শরীর খারাপ তাদের জন্য পাবেন ভিটামিন। এটা হচ্ছে ফ্ল্যাক্সিড, তারপর হচ্ছে এটা হচ্ছে রাগি। আর আপনারা আসুন আমাদের শপে, সেখানে আপনাদেরকে অনেক রকম আপনাদেরকে দানা দেখাতে পারবো। অনেক সিডস আছে যেটা আপনার প্রয়োজনীয়, যেটা পাখিদেরকে আপনারা খাওয়াতে পারবেন, সেটা আপনাকে আমি দিতে পারবো। আর চেষ্টা করব আপনাদেরকে যেটাতে কি আপনারা যে চেয়েছেন সেটা আমি দিতে পারি।